बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, अस्सलामु अलैकुम रहमतुल्लाह। इस्लामिक एम्बिट साइटे टीमर पक्ष अपन सकल के शुभेच्छा अभिनंदन जानिए आज के शुरू करते। आज के ट्यूटोरियल अपन देखा कि अपनारा इस्लामिक एम्बिट साइटे पोस्ट करते पारें। तो पोस्ट करार्जन आपके अवश्य प्रथम रेजिस्ट्रेशन कर। तो रेजिस्ट्रेशन पद्धति पोस्ट करार नियम एखे अपनारा गेले पाबेन। पोस्ट करार नियम एखे गेले तपर हमें शुद्ध एक दी हमारे साइट भिजिट कर लेने देखा जाते डान पशे नहीं डब्ल्यूपि जे ठिकाना ठिकानार एखे अपनी डब्ल्यूपि एडमिन दीबें डब्ल्यूपि एक हाइफेन दीबें एपर एडमिन लिखभन ताहले देखा जाबे एखाने जदि एखन आमी इंटर दी से क्षेत्र एखाने रिडायरेक्ट हो एक पेज आसलो। एखाने आमरा नीचे देखते पाच्छी जे निबंधन नामे एकटी अपशन आछे एखाने आमरा क्लिक करब। क्लिक कर ले एखाने जे फर्मटी एसेछे एखाने आपनि आमादेर साइटे सब समय जे नाम दिए रेजिस्ट्रेशन रेजि आर कि लग इन करबें सेई नामटी एखाने दिबें। अवश्य यूनिक नाम होते हैं अपना यूजर नेम जो एर आगे हमारे साइटे व्यवहार हो यूजर नेमे अपनी आर द्वित बार रेजिस्ट्रेशन करते पर ना। एपर इमेल इमेलो ए रकम अपनी यूनिक इमेल व्यवहार करबें जेटा वो इमेल जो साइटे एर आगे व्यवहार होवहार करते पर ना। तेल मन करें एखे हमें दिलम इस्लामिक एम्बिट यूजर नेम एवं इमेल दिलम सरि एखे भूल हो इस्लामिक एम्बिट एखे इस्लामिक एम्बिट एपरे मन कर जिमेल डट कम यहाँ जो आप दी एपरे एखे एक आपनर कैपचा घर एस एखे अपनी जेटी पूरण करते हैं एक समय एक रकम आसते परे घर कखो एखे आसते परे कखो एखे आसते परे। तो अपनी जोग वियोग कर बला माइनस थ्री मान एक एखे कत तीन थ्री एखे कत तीन माइनस हम वियोग एखे एक है तेल एखे हमें चार देव जो चार थके तीन गेले एक थे से क्या जो निबंधन दी इमेले एक पासवर्ड पाठाना से पासवर्ड दिए अपनी लग इन करबें यूजर नेम थक पासवर्ड आपके इमेले पाठाना से पासवर्डटी दिए अपनी हमारे साइटे लग इन करते। तो अपनी लग इन करके क्यों साइटे काज करबें पोस्ट करबें से देखे दीची। लग इन एखे अपना यूजर नेम एवं नीचे पासवर्ड गए अपनी पासवर्ड दीबें। तो हमारे साइट भिजिट गले डान पशे ये आसते से और जो इन ना पान कखनो थीम अपग्रेड हम तो अपशन कखनो थाकबे ना। तो से क्षेत्र में आनी एक ही क्ष कर स्थायी ठिकाना थको एपर एक अबलिक देवें स्लैश एपर आर डब्ल्यूपि एडमिन दिए जो अपनी इंटर दिन से क्षेत्र में लग इन पेज आस लग इन एखे अपनी आपनर यूजर नेम टी दीबें आपनर इमेले पाठाना पासवर्डटी दीबें। तो एखीर यूजर नेम टी व्यवहार करते एखे अपन पासवर्डटी दीबें एवारे लग इन समय कैपचाटी पूरण करते हैं। कैपचाटी पूरण करार्जन एखे देखा नय प्लस एक घर दे आपके लेखार जो एक घर दिए समान समान एगारो तेल नय कत हम एगारो से दिए देव जे दुई हम नय प्लस दुई एगारो एवारे एखे जो टिक दी से क्षेत्र में परवर्ती जख साइट भिजिट करब तक हाँ लग इन करते हैं हाँ मन रखे जत खार ब्राउजारे हिस्ट्री क्लिन ना करबें ब्राउजार कुकी जत धरे रखबे ततक्षण कि आपनर नतून कर नाम पासवर्ड दिया लग इन करते हैं। तो आपके टिक दिए दी जान हमारे परवर्ती नाम पासवर्ड ना चाहिए सरसरि जान हम लग इन हो जाए आर जो कखो लग आउट हो जाए तक अपनी आर नाम पासवर्ड दिए लग इन करतेबेंटन। तो हमें एखे टिक दिए बारे हमें प्रवेश क्लिक करब प्रवेश क्लिक कर ले एबारे आमार छाय आर कि लग इन हलो
লগ ইন হলে আপনি এখানে ডান পাশে দেখবেন একটি আপনার মেনু আছে, সেখান থেকে আপনার প্রোফাইল সম্পাদনা, আপনার আমার প্রোফাইল সম্পাদনা, এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই এতগুলো মেনু আসবে না, কারণ আমার আমার অ্যাডমিন প্যানেল এর জন্য এতগুলো মেনু এসেছে আর আপনার এতগুলো আসবে না। তো এখন এখান থেকে আপনি পাবেন আপনার প্রোফাইলের সকল ডিটেলস পাবেন, এখান থেকে আপনি আপনার প্রোফাইল ইচ্ছামতো আপডেট করে নেবেন। আর আপনি যদি চান যে আপনাকে ইমেলে যে পাসওয়ার্ডটি পাঠানো হয়েছে সেই পাসওয়ার্ডটি অনেক আর কি মুখস্থ রাখার মতো না, খুবই কষ্টদায়ক, সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলতে পারেন। পরিবর্তন করার জন্য আপনি এই উপরে দেখবেন নতুন পাসওয়ার্ড, এবং এই আবার নিচের ঘরে দেখবেন নতুন পাসওয়ার্ডটি আবার দিন। এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি আবার দিবেন। এবারে নিচে একদম নিচে গেলে আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করবেন, তাহলে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। এবারে আসুন আমরা কীভাবে পোস্ট করব। যদি আপনি কোনো পোস্ট করতে চান সেক্ষেত্রে আপনি পোস্টে যাবেন, পোস্ট থেকে পোস্টে মাউস রাখলেই, যদি আমি মাউস কার্সারটা পোস্টের উপর নেই, তাহলে কিছু মেনু আসে, এখান থেকে আমি নতুন আরেকটি নতুন আরেকটিতে ক্লিক করব, তাহলে আমাকে একটা বক্স দেবে। অথবা আপনার এই উপরে মেনু আছে, এখান থেকেও আপনি নতুন থেকে প্রকাশনায় ক্লিক করতে পারেন। তো আমরা এই পোস্ট থেকেই যাই, পোস্ট থেকে আর নতুন আরেকটিতে ক্লিক করলাম, এখান থেকে গেলেও একই কথা, এক জায়গায় যাবে। এখন আমাকে একটি পোস্ট লেখার জন্য ঘর দেবে, সেখানে আমার প্রয়োজনীয় পোস্ট তথ্যগুলো দিব। তো এখানে আমি যে পোস্ট দেব, আসেনি আসুক একটু, এখানে আমি যে পোস্ট লিখব সেই পোস্টের শিরোনাম দেব। তো মনে করেন আমি এই পোস্টটি দেব, এই পোস্টটি আমি শিরোনামটি কপি করি, শিরোনাম কপি করলাম, এখানে এই আপনার পোস্টের শিরোনামটি এখানে দিবেন। এবারে আপনি পোস্টে যে সকল তথ্য সেগুলো এখানে দিবেন, যেমন এই তথ্যগুলো, ভূমিকা থেকে শুরু করি, আমি আমার আগে লেখা ছিল ওটা আমি কপি করে দিচ্ছি এখানে। আপনারা আগে সম্ভব হলে এম এস আর টাইপ করে নেবেন, তারপর সাইডে ওয়েবসাইটে এসে কপি পেস্ট করে পোস্ট করবেন। ঠিক আছে, আমাদের নির্দিষ্ট তথ্য ডকুমেন্ট সিলেক্ট করা হয়ে গেলে আমরা আর কপি দিলাম। এবারে এখানে আপনি সে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিবেন, এখানে আপনি সরাসরি ওয়েবসাইটেও লিখতে পারেন, বা প্রথমে আপনি আপনার এমএসআর একটা এমএসআর ডকুমেন্টে লিখে এখানে এসে পেস্ট করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন এখানে আমরা টুলবারের সাথে একটু পরিচিতি হই, এখানে অনেক টুলবার দেখা যাইতেছে। তো আমি যদি মনে করেন এই লেখাটিকে বোল্ড করতে চাই, একটু গাঢ় কালার দিতে চাই, সেক্ষেত্রে আমি এখানে লেখাটি ব্লক করে এখানে আমি বিতে যদি একটা ক্লিক করি, তাহলে দেখা যাচ্ছে আমার লেখাটি ব্লক হয়ে গেছে। এবার যদি আমি ইটালিক করতে চাই, সেক্ষেত্রে আমি ইটালিকে আইতে ক্লিক করব, ইটালিক হয়ে যাবে। এখানে বিভিন্ন আছে, আপনি ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছে মতো, যদি সেন্টার চাই সেন্টার, লেফট রাইট চাইলে রাইট, লেফট চাইলে লেফট। এবারে আপনি যদি চান যে এই লেখাটির উপরে ক্লিক করলে আমার একটি লিঙ্কে চলে যাবে, কোনো ডাউনলোড লিঙ্ক যদি দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা প্রয়োজন হয় যে ডাউনলোড লিখে দিলেন, সে ডাউনলোডের উপরে কেউ ক্লিক করলে তাহলে ডাউনলোড লিঙ্কে চলে যাবে। সেক্ষেত্রে মনে করেন আমি যদি এখানে একটা ডাউনলোড লিখি, ডাউনলোডে ক্লিক করলেই যে অন্য একটা লিঙ্কে চলে যাবে, সেক্ষেত্রে আমি এই ডাউনলোড লিঙ্কের উপরে ডাউনলোড লেখাটিকে ব্লক করব। ব্লক করে এখানে আমরা লিঙ্ক সংযোগ সম্পাদনা মাউস রাখলে দেখা যাচ্ছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে কোন লিঙ্কে যাবে সেই লিঙ্কটি আছে, মনে করেন আমি দিব আমাদের গ্রুপের ঠিকানা দেব, ফেসবুক গ্রুপে, সেক্ষেত্রে এটা ফেসবুক গ্রুপস ইসলামিক অ্যাম্বিট। এখন আমি যদি চাই যে এই লিঙ্কের উপরে আর কি ডাউনলোড উপরে ক্লিক করলে নতুন আরেকটি উইন্ডোতে ওপেন হয়ে এই লিঙ্কিং ভিজিট করবে, সেক্ষেত্রে আমি এই টিকটি দিয়ে দিতে পারি। আর যদি আমি এই টিকটি না দিই, সেক্ষেত্রে আমার এই আর কি এই ডাউনলোড বা এই লিঙ্কের উপরে ক্লিক করলে আমি যে উইন্ডোতে আছি ওটাকেই ওটা ওই উইন্ডোতে লোডিং হবে।
তো ঠিক আছে, আমরা টিকটি দিয়ে দিই যাতে নতুন একটা উইন্ডোতে ওপেন হয়। এখন আমরা লিংক যুক্ত করুন, এখানে ক্লিক করব। দেখা যাচ্ছে যে এখানে আমাদের লিংক যুক্ত হয়ে গেছে। এখানে যদিও কালার চেঞ্জ হয়েছে, এখন আমি যদি এটা প্রকাশ যখন পাবলিশ দেবো, প্রকাশে ক্লিক করব, যখন একটা ভিজিটর ভিজিট করবে তখন এখানে আসলেই আপনার মাউসটি একদম হাতের, এই যেমন একটা লিঙ্কের উপর গেলে মাউসটা হাতের চিহ্ন আসে, এরকম একটা চিহ্ন আসবে, সেখানে ক্লিক করলে এই লিঙ্কে চলে যাবে। তো ঠিক আছে, আমরা লিঙ্কটি কেটে দিই, এটা শুধু আপনাকে দেখানোর জন্য এটা হইলো। এবারে এবারে আপনার আরও কিছু আছে, যেমন আপনি যদি চান লেখাটি, এই লেখাটি বড় হবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্যারাগ্রাফে ক্লিক করুন। প্যারাগ্রাফ ক্লিক করে আপনার কতটুকু বড় দরকার, মনে করেন শিরোনাম টুতে দিলাম, সেক্ষেত্রে আমার এতটুকু বড় হলো। আরও যদি বড় চাই সেক্ষেত্রে আমি শিরোনাম ওয়ানে দিব, শিরোনাম ওয়ানে দিলে আরও বড় হলো। এবারে আসুন, এই লেখার নিচে যদি আমি একটা আন্ডারলাইন দাগ দিতে চাই সেক্ষেত্রে আমি ইউতে ক্লিক করব। ইউতে ক্লিক করলে লেখার নিচে একটা দাগ আসলো, এবারে দাগটি উঠে দিই। আর যদি এই লেখাগুলো দেখেন এলোমেলো আকার আছে, তো আমি চাইতেছি লেখাগুলো একদম এই লাইনে মিলে থাকবে, এবং এই লাইনে যেমন এই লাইনে একদম সোজা শুরু হয়েছে, এই লাইনে যেন সোজা শেষে। সেক্ষেত্রে আমি লেখাটি যতটুকু দরকার ততটুকু ব্লক করব, ব্লক করে যদি জাস্টিফাই দিয়ে দেয় সেক্ষেত্রে আমার দেখেন যে এদিকেও সমান সমান্তরাল হয়েছে এবং এদিকেও সমান্তরাল। পরিবর্তনটা কী হয়েছে আপনি আবার একটু দেখেন, যদি টিকটি ক্লিকটি উঠে দিই তাহলে এলোমেলো আকারে আছে, এখন একদম সমান সমান হয়ে গেছে। তো এরকম আপনি জাস্টিফাই করে দিতে পারেন। তো আমি জাস্টিফাই করে দিই, কন্ট্রোল দিয়ে সকল কন্টেন্ট সিলেক্ট করলাম, এবারে আমি জাস্টিফাই করে সব সিলেক্ট করে দিলাম। এবারে আসুন, আপনি যদি এই লেখাটিকে একটি অন্য ভিন্ন কালার দিতে চান সেক্ষেত্রে লেখাটি ব্লক করবেন। ব্লক করে লেখার রং, এখানে এই যে এর পাশে যে একটি ছোট কালো চিহ্ন আছে সেখানে আপনি যদি ক্লিক করেন তাহলে একটি কালার পিকের আসবে, কালার বক্স আসবে, সেখান থেকে আপনি প্রয়োজনীয় পছন্দ মতো কালারটি দিয়ে দিতে পারবেন। মনে করেন এটাকে আমি লাল রং দেবো, সেক্ষেত্রে আমি লাল সিলেক্ট করলাম, এখন এটা লাল হয়ে গেল। এরকমের আর এই ব্যবহারগুলো বেশি একটা প্রয়োজন পড়ে না, এই জন্য এগুলো আলোচনা করলাম না। এবারে আসুন বিভাগ, আপনি এই লেখাটি কোন কাজের উপরে আর কি, এই যে লেখাটি লিখেছেন এটা কোন বিষয়বস্তু, সেই বিষয়বস্তু নিয়ে এখানে আপনি দেখবেন কোন বিষয়বস্তু। তো আমি লিখলাম এটার মেইন বিষয় হয়েছে সালাত, সালাতে বিনয় হয় 33টি উপায় প্রথম পর্ব। তো সালাদ যেহেতু নামাজ, আমি এখানে নামাজ নামে কোনো ক্যাটাগরি আছে কিনা, নামাজ নামে যদি না থাকে সেক্ষেত্রে আমি নামাজ নামে সালাদ নামাজ আর কি এই নামে খুঁজবো। বিভাগ, বিভাগ সময়ে আমার এই লেখাটি কোন বিভাগ সেটা আমি খুঁজে বের করব। যদি আর কি এই যে স্ক্রল বার আছে এখানে আপনি এই তীরেও ক্লিক করতে পারেন বা স্ক্রল বারও টেনে নিচে উপরে নিতে পারেন। তো আমি দেখি আমাদের নামাজ নামে কোনো আর কি ক্যাটাগরি আছে কিনা। হ্যাঁ, নামাজ সালাত নামে আছে, এটাকে আমরা টিক দেব। এবারে এইটা এই আপনার টোটাল লেখাটার বিষয়বস্তুর উপরে তিনটি বিষয় আর কি তিনটি টেক লিখতে হবে, ছোট ছোট তিনটি জিনিস লিখবো। যেমন আমি লিখলাম সালাত, এবারে একটা কমা দিবেন দ্বিতীয় আর কি দ্বিতীয় ট্যাগে যাওয়ার জন্য। তো প্রথম ট্যাগ ওখানে শেষ করলাম, এই জন্য সালাদ দিয়ে কমা দিলাম। এবারে লিখলাম সালাতে বিনয়ী, এই গেল দ্বিতীয় ট্যাগ। এবারে মনে করেন 33টি উপায় দিয়ে দিলাম, 33টি উপায়, তিনটি ট্যাগ দিলাম। তিনটি ট্যাগ লেখার পরে প্রতিটি ট্যাগ শেষ হওয়ার পরে আপনি একটি কমা দিবেন, এবারে তিনটি ট্যাগ লেখা হয়ে গেলে অ্যাড দিবেন। এবারে হলো আপনি যে বিষয়টি নিয়ে এই পোস্টে লিখলেন সেই বিষয়টি নিয়ে একটি নামাজ, সেই বিষয়টি নিয়ে একটি ইমেজ দিতে হবে যেটার নাম হচ্ছে ফিচার ইমেজ। তো ঠিক আছে, যেহেতু আমাদের মেইন ফ্যাক্টর হলো, একদম মেইন বিষয় হলো সালাদ, সেক্ষেত্রে আমরা একটা নামাজের একটা ছবি দিই, নির্বাচিত ছবি যুক্ত করলাম আর কি, এখানে ক্লিক করলাম। এবারে আমরা যাব ফাইল আপলোড করো, প্রথমে মিডিয়া ফাইল যে আসতে এখানে আমরা খুঁজে দেখতে পারি যে নামাজের কোনো ছবি আপলোড আছে কি না, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা নামাজের ছবি আপলোড আছে। আর যদি আপলোড না থাকতো সেক্ষেত্রে আমরা চাইতাম ফাইল আপলোড করো সেখানে, এবং ফাইল নির্বাচন করুন, এখান থেকে আপনার একটি ইমেজ আপলোড করে দিতে হবে। মনে করুন আমি এই ইমেজটি আপলোড করবো, সেক্ষেত্রে আমি এটা শুধু আপনাকে আপলোড করাটা দেখানোর জন্য আমি ক্লিক করলাম, ওপেন দিলাম, আপলোড হয়ে গেল। এবারে আমি নির্বাচিত ছবি যুক্ত করুন, এখানে দিলেই
বন্ধ হয়ে যেত, নির্বাচিত করুন, এখানে ক্লিক করলে এটা নির্বাচিত হয়ে যেত। তো আমি এই ইমেজটি ব্যবহার করবো না, সেই জন্য আমি শিরোধারা মুছে ফেলুন, মুছুন এটা ক্লিক করে ডিলিট করে দেব। যেহেতু নামাজের একটি ছবি আপলোড করাই আছে, সেক্ষেত্রে আমি এই নামাজের ছবিটি ব্যবহার করব। তো এটা এখানে আমরা ক্লিক করলাম, নামাজের ছবিটি ক্লিক করে সিলেক্ট করে দিলাম। এবারে আমরা নির্বাচিত ছবি যুক্তকরণ যদি ক্লিক করি, তাহলে দেখা যাবে এখানে আমাদের ছবিটি এসে গেছে। এখন সর্বশেষ কাজ হইলো, আমাদের এদিকে সকল কাজ শেষ। এখন আমরা যদি প্রকাশে ক্লিক করি, সেক্ষেত্রেই আমাদের পোস্ট আর কি নির্দিষ্ট পোস্ট, এইমাত্র যে পোস্ট লিখলাম সেই পোস্টটি আমাদের সাইটে পাবলিশ হয়ে যাবে। এখন তাহলে পাবলিশ হওয়ার পরে যে কোনো ভিজিটর সাইট ভিজিট করলেই এই পোস্টটি দেখতে পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় আপনার বুঝতে, সেক্ষেত্রে আমাদের গ্রুপে জানাবেন। আমাদের গ্রুপের ঠিকানা হলো ইসলামিক গ্যাম্বিট facebook.com/groups/ ইসলামিক এমবিট। এটাতে গেলে আমাদের গ্রুপ দেখতে পাবেন। এখানে এখানে আপনার সমস্যা লিখে পোস্ট করলে আশা করি আপনি সমাধান পাবেন। তো ঠিক আছে, আমরা দেখি আমাদের লেখাটি প্রকাশ হলো কিনা। এই লেখাটি প্রকাশ হওয়ার পরে এখানে দেখেন লেখা আসছে যে পোস্ট পাবলিশড ভিউ পোস্ট। এখানে ক্লিক করলে আপনি পোস্টটি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনার লেখা পোস্টটি এখানে, এই যে আমরা যেভাবে লিখেছিলাম সেভাবে এই কালা লাল কালার এসেছে, লাল কালি। এবারে আমরা যদি, এটা হলো আপনার টোটাল পোস্টটা সম্পূর্ণ ভিউ হইলো। এখন আমি যদি হোম প্রথম পাতায় যাই, হোম পেজে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমাদের পোস্টটি এসেছে। এই যে আমরা যে শিরোনাম দিয়েছিলাম সেই শিরোনাম এসে আসলো, এবং আমার নামে পোস্ট করেছে আমার আইডি থেকে। এজন্য আমাদের আমার আইডি থেকে আসছে, এবং যে আমরা যে ছবিটি দিয়েছিলাম সেই সেই ছবিটি আসলো এখানে। আর আমাদের কিছু কন্টেন্ট এখানে এসে এবারে বিস্তারিত আসলো। এখানে যদি ক্লিক করি, তাহলে আমাদের পুরো পোস্ট আর কি, আমরা যে সম্পূর্ণ লেখাটা লিখেছিলাম সেই সম্পূর্ণ লেখাটি দেখা যাবে। এবারে আপনারা তো, আমরা তো লগ ইনেই আছি। আর এখন যদি আমি আবার কখনো কোনো পোস্ট করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে যাব, এখানে ড্যাশবোর্ডে যাব। আমরা সাইডের ডান পাশে দেখতে পাচ্ছি একটি যে আপনার উইজেট আছে, উইজেটে এখানে আর ড্যাশবোর্ড প্রোফাইল লগ আউট এরকম আছে। তো আপনি যদি ড্যাশবোর্ডে যান, সেক্ষেত্রে আপনি আবার আপনার সকল মেনু পাবেন। আর আপনি প্রোফাইলে যেতে হলে আপনি প্রোফাইলে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। আর যদি আপনি চান যে আপনি লগ আউট করবেন, সেক্ষেত্রে আপনি লগ আউটে ক্লিক করবেন। তো আমি এখন লগ আউট করবো, সেক্ষেত্রে আমি যদি লগ আউট করতে এখানে ক্লিক করবো। যদি লগ আউট করি, তাহলে আমাদের আর কি আমার অ্যাকাউন্টে লগ আউট হয়ে যাবে। এবারে আবার যদি আবার কখনো আমার সাইটের আর কি প্রবেশের প্রয়োজন হয়, তখন আবার লগ ইন করতে হবে। যে আমার এখন লগ আউট হয়ে গেছে, এখন যদি আবার আমার আর কি লগ ইন করার দরকার হয়, সেক্ষেত্রে আমি আবার নাম পাসওয়ার্ড দিব। এখানে ইউজার নেম, ইউজার নেম আর নিচে হচ্ছে পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড দিব, তাহলে লগ ইন হয়ে যাবে। এবারে আবার আমরা ক্যাপচাটি পূরণ করব, 6 - 2 = 4, লগ ইনে ক্লিক করব, সেক্ষেত্রে আমাদের আবার এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হলো আমরা কীভাবে বুঝলাম, এখন দেখেন এখানে লগ ইন অপশানটা নাই। এখানে আমাদের আর কি আমার আইডি বিস্তারিত আসছে, ড্যাশবোর্ড প্রোফাইল লগ আউট আসছে। ঠিক আছে, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের গ্রুপে পোস্ট দিবেন। তাহলে আজকে পর্যন্তই ভালো থাকেন, আল্লাহ।